চেকানা খেয়েও স্যাড পোস্ট করতে ভালো লাগে। হঠাৎ করে মন খারাপ হয়ে যায়, কিন্তু কেন মন খারাপ হয় সেটা নিজেও জানি না। ইচ্ছে করে অনেক দূর হারিয়ে যেতে, নিজের মতো করে বেঁচে থাকতে। হাজারো মানুষের ভিড়ে নিজেকে একলা মনে হয়। হ্যাঁ, এটাই আমি চঞ্চল কিন্তু বেয়াদব নই। আমি নিম পাতা, কোনো সুগন্ধি ফুল নই, কারণ আমি তেতো হলেও উপকারী। সবার চোখে খারাপ হতে পারি, কিন্তু কখনো কারো খারাপ চাইনি। আমাকে খারাপ ভাবাটা আপনার অভ্যাস, আর আমাকে চিনতে না পারাটা আপনার ব্যর্থতা। কারণ আমি মানুষটাই এমন, আপনার চিন্তা ভাবনা যেমন। আমি ততক্ষণই ভদ্র যতক্ষণ আপনি ভদ্রতা পাওয়ার যোগ্য। আমি প্রতিহিংসা নয়, প্রতিযোগিতায় বিশ্বাসী। আমিও সফল হতে চাই, তবে কারো ক্ষতি করে নয়। কারণ সেই সফলতার কোনো দাম নেই যেই সফলতা অন্যের ক্ষতির মাধ্যমে হয়। আমি ধোঁকা নয়, ভালোবাসায় বিশ্বাসী। আমি ছোট ছোট বলে হাল ছেড়ে দেওয়া নয়, সেই ভুলগুলোকে শুধরে নিয়ে নতুন করে এগিয়ে যেতে চাই। আমি ঘৃণা নয়, সবার ভালোবাসার মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই। এটাই আমি। আপনার সমাজ নয়, আমার সমাজে আমিই দামি। হতে পারে আপনার চোখে অনেক খারাপ আমি, কিন্তু আমার আমিটাকে বড্ড বেশি ভালোবাসি।